Assalamu alaikum everyone. Welcome to Medi-Science Engineering and Technology. Medi-Science Engineering and Technology medical equipment repair, sales and সার্ভিস করে থাকে। আপনারা আমার দুই পাশে এবং পিছনের সাইডে যে মেশিনগুলো দেখছেন এগুলা লাইফ সাপোর্টেড মেশিন, ভেন্টিলেটর মেশিন। এগুলা বাংলাদেশ নৌবাহিনী হসপিটালের সিসি এবং আইসিইউর যে সকল মেশিন এগুলা মেরামতের জন্য আমাদেরকে ইনফর্ম করা হয়েছে। মেডি-সায়েন্স ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি টিম এগুলা যথাযথভাবে পর্যবেক্ষণ করে মেরামতযোগ্য মেশিনগুলো মেরামত করে দেবে ইনশাল্লাহ। থ্যাংক ইউ ফর ওয়াচিং আওয়ার ভিডিও।